हाय फ्रेंड्स, वेलकम टू माय क्लासरूम। बंधुरा, आज के क्लास टी क्लास एटर अंकर क्लास और ये क्लस कोषे देखी उन्नीस एर एगारो बारो तेर चौदह यही चार्टि अंक हमें करब। एर आगे अंकगल विभिन्न भिडियो पर हमार चैनल अपलोड करा आज तुम्हारा देखे ना थे अवश्य देखो और से ही भिडियो लिंकगुलो भिडियो डिस्क्रिपशन बक्से दिए दिए अंकगल तुम्हारे बीते 191 पृष्ठाते आ। तो प्रथम आज हमार बातमान बयस हमार बर्तमान बयस सात गुण, 10 बचर पर बाबार बयस आमार बयसर तीन गुण होबे। आमार ओ बाबार बर्तमान बयस लिखी। ताले प्रथमेई बोलबो आमार चैनल प्रथम हये थाकले अवश्य चैनलटी सबस्क्राइब करो और भिडियोगुलो तोमादेर बंधुदेर साथे शेयर करो जाते करे तारा ए भिडियोगुलो पेये जाए। कोशे देखी उन्नीस पृष्ठ नम्बर 191 एगारो तारीख। ताले एखाने बर्तमान बयस सात गुण बला आछे, सुतरां जदि आमार बर्तमान बयस एक्स बचर धरा हय ताले बाबार बर्तमान बयस होबे सेभेन एक्स। ताले एखाने सेटाई धरे निते हबे। मने करि आमार बर्तमान बयस एक्स बचर सुतरां ताले एखान थेके पाया जाच्छे बाबार बर्तमान बयस समान सेभेन एक्स बचर, कारण सात गुण बला आछे प्रश्न। एबार दस बचर पर कार कत बयस हबे देखे नी। दस बचर पर आमार बयस हबे एक्स प्लस टेन बचर ओ बाबार बर्तमान बयस हबे समान सेभेन एक्स प्लस टेन बचर। ताहले एखाने बला प्रश्न बला आछे दस बचर पर बाबार बयस आमार बयसर तीन गुण होबे। ताहले एटा बाबार बयस और एटा आमार बयस, ताहले आमार बयसर साथे तीन गुण करले तबे बाबार बयसर समान होबे। ताहले प्रश्न अनुसारे प्रथम बाबार बयस लिखे निलाम सेभेन एक्स प्लस टेन और आमार बयस आछे एक्स प्लस टेन। ताहले आमार बयस जेहेतु कम एर साथे तीन गुण करले तबे बाबार बयसेर समान होबे। तो एटा हलो सेई समीकरण। एखन समाधान करले सेभेन एक्स प्लस टेन समान थ्री इंटू एक्स प्लस टेन बा सेभेन एक्स प्लस टेन समान थ्री एक्स प्लस तीन दस के त्रिस बा सेभेन एक्स थ्री एक्सटा के बाद दिखे नहीं माइनस थ्री एक्स समान त्रिस आछे डान दिखे और दस के डान दिखे नहीं जो तेल माइनस दस बा वियोग कर ले सेभेन एक्स थे थ्री एक्स वियोग कर ले फोर एक्स है और त्रिस थे दस वियोग कर ले कुड़ी है बा एक्स समान कुड़ी बाई चार एटा काटाकुटी कर ले पाँच बा एक्स समान पाँच। अच्छा बाबार बयस चले सेभेन एक्स और सेभेन एक्स समान सेभेन इंटू फाइव समान पैंतीस। ताले एखाने प्रश्ने बला छिलो जे आमार ओ बाबार बर्तमान बयस लिखी, अतए आमार बयस पाँच बचर आमार बयस पाँच बचर इखाने बर्तमान कथाटा लिखते हबे बर्तमान
আমার বর্তমান বয়স 5 বছর ও বাবার বর্তমান বয়স 35 বছর। এবার 12 দাগ, 12 দাগে আছে আমার মামা 1000 টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন, তিনি কয়েকটি 5 টাকার নোট ও কয়েকটি 10 টাকার নোট পেলেন। যদি মামা মোট 137টি নোট পেয়ে থাকেন তাহলে কতগুলি 5 টাকার নোট পেলেন দেখি। তো মোট নোট 137, এখান থেকে যদি এক্সটি 5 টাকার নোট হয়ে থাকে, যদি আমরা ধরে নিই যে 5 টাকার নোট এক্সটি, তাহলে 10 টাকার নোট হবে 137-X। আর এই প্রসঙ্গে বলবো যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো কোন ক্লাসে পড়ো অবশ্যই সেটা যে কোনো ভিডিওর কমেন্টে লিখবে, আর কী ধরনের ভিডিও পেতে চাও সেটাও কমেন্টে লিখবে, তাহলে তোমাদের জন্য ভিডিও বানাতে সুবিধা হবে। তো এখানে প্রথম ধরে নিতে হবে যে মনে করি 5 টাকার নোটের সংখ্যা এক্স, আর তাহলে 10 টাকার নোটের সংখ্যা হবে 137-X। মনে করি পাঁচ টাকার নোটের সংখ্যা = X, সুতরাং 10 টাকার নোটের সংখ্যা 137-X। তাহলে এক্সটি 5 টাকার নোট মানে কত টাকা হবে? এক্সটি 5 টাকার নোট একটি 5 টাকার নোটে 5 টাকা, দুটি 5 টাকার নোটে 10 টাকা, 100টি 5 টাকার নোটে 500 টাকা। তাহলে এক্সটি 5 টাকার নোটে হবে X×5, অর্থাৎ 5 গুণ করতে হবে টাকা, সমান 5X টাকা। ও 137-XT 10 টাকার নোট সমান 10×137-X, এটা হলো। তাহলে এই যে 5 টাকার নোট 5X নোট মিলে 5X টাকা হচ্ছে, আর 10 টাকার নোট মিলে 10×137-X টাকা হচ্ছে। তাহলে এই দুটো টাকা যোগ করে নিশ্চয়ই 1000 টাকা, কারণ উনি 1000 টাকা ভাঙিয়েছেন, মামা 1000 টাকা ভাঙিয়েছেন। তাহলে 1000 টাকা খুচরো করেছেন, তো তাহলে এটা প্লাস এটা সমান 1000। তাহলে প্রশ্নানুসারে লিখতে হবে, প্রশ্নানুসারে ফাইভ এক্স প্লাস 10×137-X সমান 1000। তাহলে এটাই সেই আমাদের যে সমীকরণ গঠন করতে বলা হয়েছে সেই সমীকরণটা। তাহলে একে সমাধান করে এক্সের মান বের করতে হবে। তাহলে 5X প্লাস 10×137-X সমান 1000। তাহলে বা 5X প্লাস 10 দিয়ে গুণ করলে 137, 10 ডান দিকে শূন্য হবে, 137 শূন্য মাইনাস 10 দিয়ে এক্সকে গুণ করলে 10X সমান 1000। তাহলে এখান থেকে পাবো 5X থেকে 10X বিয়োগ, অর্থাৎ -5X সমান, এখানে 1000 আছে আর ডান দিকে 137 নিয়ে গেলাম, তাহলে 137 নয় 1370 নিয়ে গেলাম, তাহলে প্লাস চিহ্নটা মাইনাস হয়ে যাবে, 1370 বা -5X সমান বিয়োগ করলে 370 মাইনাস, তাহলে উভয় দিক থেকে আমরা মাইনাস মাইনাস কেটে দিতে পারি, কেটে দিলে এক্স সমান থাকছে এটা বাই 5, 370/5। তাহলে এটা কাটাকুটি করতে হবে, 370কে 5 দিয়ে ভাগ, 5×7=35,
दुई शून्य नाम चे ताले चार पचा कुड़ी ये चुहत्तर उत्तर समान चुहत्तर ताले एखाने जो प्रश्न प्रश्न छिलो कतगुली पाँच टाकार नोट तिनी पेज पेलें अतएव तिनी चुहत्तरटी पाँच टाकार नोट पेलें अच्छा एबार तेरो दाग তার দিকে আছে আমাদের গ্রামের সালেম চাচা সরকারি চাকুরি থেকে অবসর গ্রহণ করার পর তার সঞ্চয়ের একের দুই অংশ দিয়ে একটি বাড়ি কেনেন। হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের 5% পান। যদি তিনি বাড়িটি 3,450 টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে কেনা দামের উপর 8% পেতেন। সালেম চাচা কত টাকায় বাড়িটি কিনেছিলেন এবং তার সঞ্চয়ের পরিমাণ কত ছিল? তাহলে এখানে বুঝতে হবে আমাদের যে সঞ্চয়ের একের দুই অংশ দিয়ে বাড়ি কিনেছেন, একের দুই অংশ অর্থাৎ সঞ্চয়ের অর্ধেক টাকা দিয়ে, অর্ধেক টাকা দিয়ে বাড়ি কিনেছেন। তাহলে আমরা যদি মোট সঞ্চয় 2x টাকা ধরি তাহলে তার অর্ধেক পরিমাণ হবে x টাকা। তো এখানে x না নেক্সট না ধরি যদি 2x ধরি তাহলে আমাদের হিসাবটা করতে সুবিধা হবে, আর যদি এক্স ধরি তাহলে আবার ভগ্নাংশ চলে আসবে, সুতরাং হিসাবটা একটু কঠিন হয়ে যাবে। সুতরাং আমরা এখানে এক্স ধরব, 2x ধরব মোট সঞ্চয়। আর বাড়িটি কিনেছিলেন এক্স টাকায়, তাহলে বাড়িটি কিনেছিলেন এক্স টাকা ধরলে মোট সঞ্চয় 2x টাকা হচ্ছে। সুতরাং আমরা লিখব, মনে করি তিনি বাড়িটি এক্স টাকায় কিনেছিলেন, মনে করি তিনি বাড়িটি এক্স টাকায় কিনেছিলেন। তাহলে মোট অতএব তাহলে মোট সঞ্চয় যেহেতু অর্ধেক টাকায় বাড়ি কিনেছেন তাহলে অর্ধেক টাকাটা এক্স, তাহলে মোট সঞ্চয় হবে 2x টাকা। প্রথমে বলা আছে 5% বেশি পান বাড়িটি বিক্রয় করে, তাহলে বিক্রয় মূল্য কত ছিল সেটা এখান থেকে বের করব। আর এখানে আছে যে 5% বেশি পান, তাহলে 5% বেশি পেলে কত বিক্রয় মূল্য হচ্ছে সেটা বের করতে হবে। আর যদি বাড়িটি বেশি দামে বিক্রি করতেন তাহলে 8% বেশি পেতেন, তাহলে 8% পেলে বিক্রয় মূল্য বের করবো। এই দুটো বিক্রয় মূল্যের বিয়োগফল কিন্তু এটা হবে, অর্থাৎ এই বিক্রয় মূল্যটা এর চেয়ে 3,450 টাকা বেশি। তো সেভাবে দুটো বিক্রয় মূল্য আমাদেরকে বের করে নিতে হবে। ফাইভ পার্সেন্ট বেশি পেলে ক্রয় মূল্য 100 টাকা হলে যেহেতু 5% বেশি পাচ্ছে তাহলে বিক্রয় মূল্য হবে 105 টাকা, বিক্রয় মূল্য সমান 105 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য সমান 105, তার নিচে 100, আর ক্রয় মূল্য এক্স টাকা হলে, কারণ আমরা বাড়িটি উনি এক্স টাকায় কিনেছেন, তাহলে 105/100 × x টাকা। আর এটা 5% যেহেতু বেশি পেয়েছেন সেহেতু 105 হলো, যদি 10% বেশি পেতেন 110 হতো, 8% বেশি পেলে 108 হবে। তাহলে এবং 8% বেশি পেলে বাড়িটির বিক্রয় মূল্য
সমান 105 এর জায়গাতে 108 বাই 100 ইনটু এক্স টাকা, তাহলে এটা বেশি টাকা আর এটা কম টাকা, এটা কতটা বেশি না? প্রশ্ন বলা আছে 3450 বেশি, তাহলে আমরা লিখতে পারবো প্রশ্ন অনুসারে এটা মাইনাস এটা সমান 3450। প্রশ্ন অনুসারে এই বেশি বিক্রয় মূল্যটা মাইনাস কম বিক্রয় মূল্যটা সমান 3450। তাহলে এই যে সমীকরণ তৈরি হলো, এই এটা সমীকরণ পেয়ে গেলাম আমরা, এখন এই সমীকরণটা সমাধান করে এই এক্স এর মান বের করতে হবে। তো এটা খুব সোজা, 108 বাই 100 ইনটু এক্স মাইনাস 105 বাই 100 ইনটু এক্স সমান 3450। তাহলে এখানে যদি 100 আর 100 লসাগু আমরা লিখি 100 হচ্ছে, তাহলে উপরে যা আছে তাই থাকবে, অর্থাৎ 108x মাইনাস 105x, আর ডান দিকে থাকছে 3450। তাহলে 108 থেকে 105 বিয়োগ করলে 3x হচ্ছে, বাই 100 সমান 3450, বা এখান থেকে x সমান লেখা যাবে 3450, আর এই 100টা উপরে যাবে, 3টা নিচে আসবে। এটা নিয়ম, এটা মনে রাখতে হবে যে x এর সাথে যদি 3 যেহেতু গুণ হিসাবে আছে, এটা ভাগে চলে আসবে, বাই মানে ভাগ, আর 100টা ভাগ হিসাবে আছে x এর সাথে, তাহলে এটা ডান দিকে গেলে গুণ হয়ে যাবে, অর্থাৎ এই x এর সাথে সম্পর্ক যা থাকে ডান দিকে গেলে ঠিক পাল্টে যায়। যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, বর্গ থাকলে বর্গমূল হয়, আর বর্গমূল থাকলে বর্গ হয়। তো কাটাকুটি করতে হবে, এটা দিয়ে এটা 3 দিয়ে কাটছে, তো এর মুখোমুখি হয়ে যাচ্ছে 3 1 3, আর 45 আছে, আমরা জানি 3 15 45, তাহলে 15 হবে, আর এই শূন্যটা, তাহলে 1150 তার সাথে আবার 100 গুণ, তাহলে কী হবে না, এখানে দুটো শূন্য বেড়ে যাবে, অর্থাৎ এক্স সমান 1150 গুণ করছি 100 দিয়ে, তাহলে দুটো শূন্য জাস্ট বেড়ে যাবে। তাহলে এটাই হলো কিন্তু বাড়িটির ক্রয় মূল্য। তাহলে প্রশ্ন ছিল যে কত টাকায় বাড়িটি কিনেছিলেন, অতএব তিনি 115000 টাকায় বাড়িটি কিনেছিলেন। এবং মোট সঞ্চয় 8 ডবল, তাহলে 115000 টাকা ইন্টু 2, তাহলে 115000 এর ডবল করলে 230000, 230000। তাহলে আমরা বাড়িটি ক্রয়মূল্য পেয়ে গেলাম এবং মোট সঞ্চয় পেয়ে গেলাম। এবার 14 দাগ, চোদ্দদাগে আছে, গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরে আশ্রয় প্রার্থীদের জন্য 20 দিনে খাবার মজুদ ছিল, 7 দিন পরে আরও 100 জন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিল, 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়, প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল লিখি। তো এটা অত্যন্ত সোজা, প্রথম আশ্রয় প্রার্থী ছিলেন এক্স, সেভাবে হিসাব করতে হবে, এক্স ধরতে হবে। তো মনে করি প্রথম এক্স জন আশ্রয় প্রার্থী ছিলেন, একজন আশ্রয় প্রার্থী ছিলেন, তাহলে আমরা লিখতে পারি গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তো
প্রথমে আশ্রয় প্রার্থীর সংখ্যা, আশ্রয় প্রার্থী সংখ্যা, আর ডান দিকে হবে সময় বা দিন সংখ্যা, সময়টা দিনে। তাহলে আশ্রয় প্রার্থীর সংখ্যা যখন প্রথমে ছিল এক্স জন, কারণ আমরা একজন ধরে নিয়েছি, এক্স জন ছিল। এবার যখন সময় 7 দিন চলে গেছে, তাহলে 20 দিনে খাবার মজুদ ছিল, 7 দিন, 7 দিন সময় চলে যাওয়ার পরে তাহলে আর থাকে 13 দিন। তাহলে এই একজন আশ্রয় প্রার্থীর খাবারগুলো 13 দিন চলত, কিন্তু আরও 100 জন আশ্রয় প্রার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন, তাহলে এই আশ্রয় প্রার্থীর সংখ্যা হবে এক্স প্লাস 100। আর এই যে খাবার, খাবার 11 দিনের মাথায় শেষ হয়েছে, অর্থাৎ 13 দিন চলার কথা, কিন্তু সেটা চলেছে 11 দিন আশ্রয় প্রার্থী বেশি হওয়ার জন্য। তাহলে তাহলে এখানে আশ্রয় প্রার্থীর সংখ্যা আর সময়, এখানে মনে রাখতে হবে যে আশ্রয় প্রার্থীর সংখ্যা যদি সংখ্যা যদি বেড়ে যায়, তাহলে যে খাবার আছে সেটা কম সময় ধরে চলবে, অর্থাৎ আশ্রয় প্রার্থী বাড়লে সময় কমবে। আবার আশ্রয় প্রার্থী যদি কমে, তাহলে বেশি দিন চলবে, অর্থাৎ সময় বাড়বে। তাহলে আশ্রয় প্রার্থীর সংখ্যা এবং সময়ের মধ্যে এখানে ব্যস্ত সম্পর্ক থাকছে। তাহলে লিখতে হবে আশ্রয় প্রার্থী, আশ্রয় প্রার্থীর প্রার্থী প্রার্থীর সংখ্যার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক। তাহলে অতএব এটা যদি আমরা সমানুপাতে নিই, এক্স ইজ টু এক্স প্লাস 100 সমানুপাতি, তাহলে এটা 11 আগে নিতে হবে, 13 পরে নিতে হবে, কেন এটা ব্যস্ত সম্পর্ক, সেই জন্য 11:13। আর এটা সরল সম্পর্ক হলে 13 আগে নিতাম, 11 পরে নিতাম। তাহলে ইস টুকে আমরা বাই দিয়ে লিখতে পারি, তাহলে এক্স বাই এক্স প্লাস 100 সমান 11:13। এবার বজ্রগুণ করলে 13 আর এক্স গুণ হচ্ছে 13x সমান 11-র সাথে পুরোটা, তাহলে 11x প্লাস 100 এবং 11 গুণ করলে 1100। এক্সগুলোকে বাঁ দিকে আনলে 13x মাইনাস এই 11x সমান 1100, বা এখানে বিয়োগ করলে 2x হচ্ছে সমান 1100, বা x সমান 1100, তাকে এই 2 দিয়ে ভাগ, 2, তাহলে 1100 অর্থাৎ 1100কে 2 দিয়ে ভাগ করলে আমরা জানি 550 হয়। তাহলে অতএব এই এক্সের মান বেরোলো 550, আর এটাই ছিল প্রথম আশ্রয় প্রার্থীর সংখ্যা। অতএব প্রথম আশ্রয় প্রার্থীর সংখ্যা 550 ছিল, আর এটা ছিল আজকে ভিডিও লাস্ট অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর কী ধরনের ভিডিও পেতে যাবে সেটাও কমেন্টে জানাবে, তাহলে তোমাদের জন্য ভিডিও বানাতে সুবিধা হবে। ধন্যবাদ।